আজ অনেক দিন পর আমার গোটা পাড়াটা ভিজিয়ে ঝেপে বৃষ্টি নেমেছে। অনেক দিন পর দুধারের ড্রেন উপচে টুবু টুবু ভাসছে বাড়ির সামনের রাস্তাটা। স্ল্যাবটা খাবি খেতে খেতে মাঝে মধ্যেই মুখ উঁচিয়ে যেন কি একটা দেখার চেষ্টা করছে। ল্যাম্পপোস্টটাও যেন এমনই এক শীতলতার অপেক্ষায় ছিল অনেক দিন ধরেই। আর আমি ছিলাম প্রতীক্ষায়, ঘন সবুজ ঘাসের মতোই ওম জমিয়ে। একটা কাগজের নৌকো ভাসাবো বলে, যে কোনো হালকা রঙের একটা কাগজের নৌকো হলেই চলবে, তবে সেই নৌকোয় থাকতে হবে একটা বাড়ি, যে বাড়ির উঠোনে রোজ কুলোয় ভর্তি পাকা লঙ্কা শুকোতে দেওয়া হবে, রোদ পোহাবে চার চারটে আচারের কাঁচের বয়াম, আমড়া কুল চালতা আর তেঁতুলের আচার, বাড়ির ঠিক মাঝখানে কাঠপোর শাপলা শালুকের একটা পুকুর, দু চারটে হাঁস আর ছোট ছোট রঙিন মাছেরা খেলা করবে সেখানে, পিতল কাঁসা স্টিলের থালার ছুটি, রোজ দুপুরে পাত পেড়ে খাবো কচি কলা পাতায়। ও হ্যাঁ, উঠোনটা মাটির হওয়া চাই, কিন্তু বৃষ্টি নামলেই কাদায় চান করব আর গায়ে মাখবো সেই সোঁদা গন্ধের আতর। সামনের ক্ষেতে ধান ফলাবো আর ফলাবো সর্ষে, আর ওই কুঁড়ে ঘরে মাচান বেঁধে পুঁই কুমড়ো লাউয়ের বাগানে দু চারটে ফড়িং মথ আর প্রজাপতি দেব ছেড়ে, দেয়ালেতে দেব গোবর লেপে, গোয়াল ঘরে একটা বাছুর আর আর থাকবে দুটো গাই, ছাতিম গাছের কোটরে থাকবে একটা কাঠ পেড়ালি, তার একটু ওপরেই চড়ুইয়ের বাসা, মাঝখানেতে কাকের আর একেবারে মগডালে থাকবে কোকিল, দানা ছড়িয়ে ঘুলঘুলি বেঁধে খানকত পায়রাও নেব পোষ মানিয়ে। ভোরবেলাতে শিউলি জুঁইয়ের টুপটুপ উঠোন নেব নিকিয়ে, কোকিলের কুহু কুহু কাকের কাকা চড়ুইয়ের কিচিমিচি পায়রার বকম বকম গরুর হাম্বা আর বেতারে বাজবে ভৈরব, সন্ধে নামবে শাঁখে ফু আর উলুধ্বনি দিয়ে, উঠোনেতে আলপনা আঁকা তুলসী মঞ্চ ঘিরে, আর বেশি কিছু নয়, খানদশেক বই খাতা, এই এই ধরো শরৎ বিভূতি রবি নজরুল কিংবা ওয়ার্ডসওয়ার্থ, ব্যাস এমনই একটা থাকবে ইচ্ছে বাড়ি সেই নৌকোয়, নৌকো চড়ে ভেসে বেড়াবো আমার তোমার সব্বার বাড়ি, স্বার্থপরতার সাথে করলাম দেখো কেমন সুন্দর আড়ি, তাই তো একটা নৌকো চাইলাম কাগজের, হালকা অথচ ভীষণ দামি, রাস্তা এখনো জল থই থই, ভেবে দেখো দেবে নাকি বাড়ি।